নমস্কার বন্ধুরা, বাকুলিয়া দাসকোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি কয়েকদিন যাবৎ ভিডিও দিতে না পারার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আপলোড করতে পারিনি। তো যেহেতু আজ আমি বিকেলবেলা ছাগলগুলোকে পাটের জমির পাট পাতা খাওয়াতে নিয়ে এসেছি, তাই আমি আজকে একটা ভিডিও বানানোর সুযোগ পেয়েছি, তাই আপনাদের এই ভিডিওটি বানাতে পারলাম। তো বন্ধুরা দেখুন, আমি সকালবেলায় আমার লাগানো ঘাস নিপিয়ার খাওয়াই, দুপুরবেলাতে আমি ওদের পছন্দ মতো COCN4 ঘাস খাওয়াই। এখন বিকেলবেলা আমি কিন্তু এদের মাঠে নিয়ে এসেছি পাট পাতা খাওয়ানোর জন্য। তো দেখুন, এদের পছন্দ মতো খাবার খাওয়ালে এবং এদের স্বাচ্ছন্দ্য মতো চলাফেরা করতে পারলে এদের কিন্তু গ্রোথ এবং এদের গ্ল্যামার সবই কিন্তু ঠিক থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি যখনই সুযোগ পাই তখনই মাঠে একবার আনার চেষ্টা করি, এতে এদের শরীরচর্চা হয় এবং এরা মনের আনন্দে খাওয়া দাওয়া তো করে এবং এরা দৌড়াদৌড়ি, ছুটাছুটি, বিভিন্ন ধরনের খেলাধুলায় এরা মেতে ওঠে। এবং এতে এদের একটা বদ্ধ জায়গায় ছাগল পালন করে যেদের একটা মনের মধ্যে একটা মানে হতাশা এবং কষ্টভাব, সেটা কিন্তু কিছুটা কাটিয়ে উঠতে পারে। তো ছাগল ফার্মিংয়ে যেমন আপনার বদ্ধভাবে করলে সকালে, বিকেলে এবং দুপুরে 3 বার খাওয়া দাওয়াতে যে একটা এক্সট্রা খরচ, যদি সেটা এই বিকেলবেলায় আমি যেমন মাঠে নিয়ে এসেছি, তো আজকে কিন্তু বিকেলবেলায় খাওয়া দাওয়ার কোনো খরচা আমার নেই এবং আমাকে ঘাস নিয়ে মাঠ থেকে বয়ে নিয়ে যেতেও লাগছে না এবং ঘাস কুচিয়ে খাওয়াতেও লাগছে না। তো সেই পরিপ্রেক্ষিতে আমার দিক থেকে অনেকটা সুবিধা এবং এরাও এদের নিজের পছন্দ মতো কিছু স্বাদ বদল করতে পারে এবং বিভিন্ন ধরনের ঘাস এরা খেতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু মাঝে মধ্যে এইভাবে মাঠে নিয়ে আসি। তো বন্ধুরা, আমি আগে বদ্ধভাবেই ছাগল পালন করতাম। আমার অন্য ভিডিওতেও আপনি শুনে থাকবেন, আমি ছাগল পালন করতাম, বদ্ধভাবেই করতাম। কিন্তু বদ্ধ ছাগল পালন করে আমি এদের মিনারেল মিক্সচার, তারপরে আপনার অস্টাভেট এবং ভাইমিনাল বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস খাওয়া দাওয়া দিয়েছি। কিন্তু তবুও ছাগলের যে একটা গ্লেজ বা একটা গ্রোথ, সেই অর্থে কিন্তু আমি পাইনি। তো আমাদের এলাকাতে অনেক গ্রামে মানুষ ছাগল পালন করে, তারা কিন্তু সকালে বিকেলে দুবেলা করে চড়িয়ে ছাগল পালন করে। তারা কিন্তু মিনারেল মিক্সচার বলুন বা কোনো ভিটামিন বলুন, কিছুই কিন্তু তারা কিন্তু খাওয়ায় না। কিন্তু তবুও তাদের ছাগলের কিন্তু প্রচুর সৌন্দর্য, দেখতে ভালো লাগে এবং সেই কারণেই কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে না, শুধু এদের বদ্ধভাবে খাওয়ালেই হবে না, এদের মাঝে মধ্যে মাঠেও আনতে হবে। তাই আমি মাঠেও মাঝে মধ্যে নিয়ে আসি। তো তাই আজকে আপনাদের সামনে এই ভিডিওটি করেছি। তো দেখুন, হাইব্রিড নেপিয়ার বলুন বা COCN4 বলুন বা ব্ল্যাকবেরি বলুন, আর যে কোনো প্রজাতির ঘাস, সব ঘাসের মধ্যে কিন্তু সমস্ত ধরনের ভিটামিন এবং মিনারেলস কিন্তু থাকে না। তাই ছাগল যখন মাঠে চড়ানো হয় তখন কিন্তু তাদের প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলসটাও কিন্তু এরা ঠিক প্রকৃতির কাছ থেকে এরা কিন্তু সংগ্রহ করতে পারে এবং সেই কারণেই ছাগল কিন্তু বাড় বৃদ্ধিটা ভালো হয় এবং এতে কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাও এদের বৃদ্ধি পায়। তাই আমি কিন্তু ছাগলগুলোকে মাঠে নিয়ে এসেছি এবং আমার কিন্তু এই আগের তুলনায় ছাগলের কিন্তু অনেকটাই গ্রোথ ভালো এবং ছাগলের গ্ল্যামারটাও আগের থেকে অনেকটা ভালো। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা, যে ছাগল ফার্মিং করতে গেলে শুধু বদ্ধভাবে করলেই হবে না, তার পাশাপাশি আপনি যদি এদের মাঝে মধ্যে মাঠে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এদের কি বলবো, গ্রোথ এবং এদের ডেভেলপ কিন্তু অনেকটাই ভালো হয়। তো যাই হোক, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতের সঙ্গে নাও মিলতে পারে। তো তবে চেষ্টা করবেন ছাগল যখন মাঠে চড়াতে নিয়ে আসবেন, অন্যান্য ছাগলের সঙ্গে যাতে এরা না থাকে, এদের আলাদাভাবে, যেমন যেই সময়টা মানুষ ছাগল নিয়ে আসে ঠিক সেই সময় না, অন্য সময় আপনি ভিন্ন জায়গাতে ছাগল চড়াবেন। এবং আমি কিন্তু আমার যে সমস্ত ঘাস লাগানো আছে তার পাশেই কিন্তু আমার জমিতে
ধান চাষ করা হয়, তো সেখানে অন্যান্য ছাগল আসে না। তো আমি কিন্তু আমার ছাগলগুলোকেই নিয়ে এসে এখানে চড়াই মাঝে মধ্যে যখন সময় পাই। তো আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো বলে মনে হয় এবং যদি আপনাদের কারো উপকারে লাগে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে নতুন নতুন খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবং আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ফার্মের ছাগলগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দাস কট ফার্মের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।